আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম হচ্ছে ইকো প্লাসের ডিপ ফ্রিজ নিয়ে। ইকো প্লাসের ডিপ ফ্রিজ কিন্তু অসাধারণ একটা ডিপ ফ্রিজ, আপনারা দেখতে পারতেছেন। খুবই সুন্দর একটা লুকে চলে আসছে ইকো প্লাসের ডিপ ফ্রিজ, মাত্র 28,500 টাকায়। তো চলুন দেখা যাক এটার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এইটা হচ্ছে ইকো প্লাসের একটা ডিপ ফ্রিজ, যার মডেল হচ্ছে আপনার BD 142 SG, মানে হচ্ছে 142 লিটারের একটা ডিপ ফ্রিজ। আপনার এটার হচ্ছে 10 বছরের আপনার ওয়ারেন্টি থাকবে, আর 2 ইয়ার্সের হচ্ছে ফ্রি সার্ভিস থাকবে। একটা LED ল্যাম্প দেওয়া আছে, উপরে গ্লাস দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার এই যে টেম্পারেচার সেটিংয়ের জন্য একটা অপশন পাবেন আপনারা, মানে হাই, লো, মিডিয়াম, মানে কোল্ড, মিডিয়াম, তারপর হচ্ছে কোল্ডার। 3টা ইন্ডিকেটর আছে, ফাস্ট ফ্রিজিংয়ের অপশন আছে, সব কিছুই পেয়ে যাবেন একসাথে। এই যে আপনার হচ্ছে এটা 10 বছরের ওয়ারেন্টি থাকবে, দেখতে পারতেছেন কত সুন্দর গ্লাস দেওয়া। এটার প্রাইস হচ্ছে মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা। আপনার হচ্ছে এই যে লক সিস্টেম দেওয়া আছে একটা, দেখতে পারতেছেন, লক করে রাখতে পারবেন ডিপ ফ্রিজটা। তো এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে আপনার এই যে মাত্র 28,500 টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। তো অবশ্যই যোগাযোগ করার জন্য ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করে ফ্রিজটা কালেক্ট করে নেবেন। তো আমরা এরপরে যে মডেলটা দেখব ওইটা হচ্ছে ইকো প্লাসের BD 198 SG, 198 লিটার। এটাতেও 10 বছরের ওয়ারেন্টি পাবেন। মাত্র 3,000 টাকা ডিফারেন্সে কিন্তু আপনারা এটা নিতে পারবেন 31,900 টাকায়। এই যে মডেলগুলো হচ্ছে কালেক্ট করে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। এখানে হচ্ছে লক সিস্টেম দেওয়া আছে একটা, আর হচ্ছে হ্যান্ডেল লাগাই দেওয়া হবে। এটাও পুরোপুরি সেম, জাস্ট হচ্ছে সাইজে বড়। এটা হচ্ছে 198 লিটার, আপনার 198 লিটার মাঝামাঝি সাইজের। অন্য কোনো ব্র্যান্ডের ফ্রিজ আপনারা এগুলো পাবেন না, যেটা এটার মধ্যে দেওয়া আছে ফাস্ট ফ্রিজিংয়ের অপশনটা। হ্যাঁ, শার্পের মধ্যে হয়, বাদ বাকি আর কারোর মধ্যে হয় না ফাস্ট ফ্রিজিংয়ের। এটাও সেম, 10 বছরের ওয়ারেন্টি পাবেন। তো ইকো ফ্রিজের মধ্যে আপনারা সরাসরি চায়না অ্যাসেম্বল থাকবে এগুলা। আপনারা যারা হচ্ছে ইকো প্লাস ফ্রিজ নিতে চাচ্ছেন, অবশ্যই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।